এই ভিডিওটি সবাই দেখা উচিত, কেউ স্কিপ করবেন না। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই ইঞ্জিনটির শব্দ আপনারা শুনলেন, এয়ার ক্লিনার দিয়ে ফক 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 শব্দ করতেছে এবং সাদা ধোঁয়া দিচ্ছে। তো এই সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে আমি আজকে দেখাতে চেষ্টা করব। তো আশা করছি সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আশা করছি এখান থেকে সব কিছু আপনারা বুঝে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি পুরো ভিডিওটি। দেখলেন বন্ধুরা, রকার সেট যে বামের যে টেপিট আছে আপনার ওটা একদমই ফাঁকা হয়ে গেছে, খুব ডিল হয়ে গেছে আর কি। তো এই কারণে এই সমস্যাটি হচ্ছে। তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আমি এখন ওটা ভালো করে টাইট করে ইঞ্জিন স্টার্ট করে দেখব, ওটা সেটিংস করে কিভাবে ইঞ্জিন স্টার্ট হয় বা শব্দ কিভাবে আসে। আপনারা সাথেই থাকুন। আমার কলেজের বন্ধুরা, তো ইতিমধ্যে আমি রকার সেটিংস করে নিয়েছি। এখন আমি স্টার্ট দিয়ে দেখব যে ওই ফটফট ফটফট শব্দটি আমার ইঞ্জিন থেকে গেল কিনা, এটা ঠিক হয়েছে কিনা। আমি আবার স্টার্ট করব। তো দেখুন আপনারা, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন স্টার্ট দিয়ে দেখি আমরা, ঠিক আছে? তো আমাদের কাজ সাকসেস, অনেক সুন্দর সাউন্ড হয়েছে এবং ইঞ্জিন মানে ভালোই হয়েছে ইনশাল্লাহ। আর সমস্যা হবে না। এটা সমস্যা হয়েছিল যে আপনার যে অ্যাডজাস্টিং নাট আছে রকার সেটের, ওইটা ঢিলা হয়ে গেছিলো। তো ওইটা অনেক বড় একটি পুকুরে সার্ভিসে ছিল ওই ইঞ্জিন। ওই সমস্যার কারণে ওনারা এখানে এনে রেখে দিয়েছেন যে কুরুচিপূর্ণ একটি ডাক। ভাবলাম যে রকার সেট থেকে এটা আসতে পারে। এই যে দেখুন, এখন হাফ ডাউনও বন্ধ হয়ে গেছে, হাফ ডাউন নেই। তো আমার লাইনে তেল কম, একটুখানি তেল, আমি টাঙ্কিতে কানেকশন নেই, এটা আমি লাইন দিয়ে চেকিং করতেছি। তো ইতিমধ্যে আপনারা বুঝলেন কুরুচিপূর্ণ ডাক কোন কোন জায়গা থেকে আসতে পারে, হাফ ডাউনও কোন কোন থেকে আসতে পারে। অনেক সময় রকার সেটে এই সেটিংস কম হলেও এরকম হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।